আজকে আমরা সেন্টেন্স কানেক্টরের একটি নতুন নিয়ম জানবো। চলো নিয়মটা দেখে নিই। ইন শর্ট, ইন ব্রিফ, ইন এ ওয়ার্ড, ইন কনক্লুশন, টু সাম আপ, অন দ্য হোল, যার অর্থ হচ্ছে সংক্ষেপে বা এক কথায়। পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানতে অর্থাৎ সমাপ্তি টানতে তার পূর্বে এই কানেক্টরগুলো ব্যবহার হয়ে থাকে। চলো একটা উদাহরণ খেয়াল করি। হিজ হোল ফ্যামিলি ডিপেন্ডস অন হিম, তার পুরো পরিবার তার উপরে নির্ভর করে। হি ইজ দ্য অনলি আর্নিং মেম্বার অফ হিজ ফ্যামিলি, সে হচ্ছে একমাত্র তার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। ইন এ ওয়ার্ড, সংক্ষেপে বা এক কথায়, হি ইজ দ্য আমব্রেলা অফ হিজ ফ্যামিলি, সে হচ্ছে তার পরিবারের একটা ছাতা। অর্থাৎ এখানে ইন এ শর্ট এই কানেক্টরটা দ্বারা পুরো যে কথাটা বলা হয়েছে তার একটি সমাপ্তি টানা হয়েছে, আর এই বাক্যটা দ্বারা পুরো সমাপ্তির একটা বাক্য ব্যবহার করা হয়েছে, সমাপ্তিমূলক বাক্য ব্যবহার করা হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো।